কলকাতা থেকে বেনারসের দূরত্ব 684 কিলোমিটার। আমি আপনাদের বলবো, যারা গাড়ি চালাতে ভালোবাসেন তারা একবার ড্রাইভ করে কলকাতা থেকে বেনারস চলে আসুন। আসলে রোড ট্রিপটা খুব ভালো উপভোগ করা যায় যদি গাড়িতে আসেন তো। এটা কিন্তু ট্রেনে গেলে পাওয়া যায় না। বেনারসে বিভিন্ন স্টল থেকে পান খেলাম, তো এক অপূর্ব স্বাদ এই পানের, কলকাতার মতো নয়। এই হচ্ছে আমাদের হোটেল। আমরা চারজন একটি রুমে ছিলাম। রুমটি ছিল এসি রুম। পার ডে ১,৫০০ করে পড়েছিল। চারজনের থাকার ব্যবস্থাপনা হোটেল মালিক করে দিয়েছিল। হোটেলটির নাম ছিল রাধাকৃষ্ণ হোম। এই হোটেল থেকে বাবা বিশ্বনাথের মন্দির মাত্র ২ মিনিট, আবার দশাশ্বমেধ ঘাটও ৫ মিনিট। আমাদের হোটেল থেকে বেরিয়ে এই সেই অলিগলি মনে পড়ে যায় সেই সত্যজিৎ রায়ের ফিল্ম জয় বাবা ফেলুনাথের দৃশ্যের কথা। আমরা বেনারসের এই অলিগলি দিয়ে দ্বিতীয়তম দিনে নৌকা ভ্রমণ করতে বেরিয়ে পড়লাম। দশাশ্বমেধ ঘাটে গিয়ে নৌকা ভ্রমণ করব। এখানে খিচুড়ি বাবার মন্দির থেকে খিচুড়ি নিলাম। এখানে একটা খিচুড়ি বাবার মন্দির রয়েছে, সেই খিচুড়ি বাবার মন্দির থেকে সকালে একটা খিচুড়ি নেওয়া হলো। এই যে খিচুড়ি, হ্যাঁ, এই খিচুড়ি নেওয়া হলো। এই খিচুড়ি আপনারা যদি এখানে এসে খিচুড়ি খেতে চান তাহলে এই খিচুড়ি বাবার মন্দির থেকে আপনারা খিচুড়ি খেতে পারেন। বেনারসে গঙ্গার ঘাটের জল অনেকটাই বেড়ে গেছে। হয়তো ডিসেম্বর মাসে আসলে এই জল কমতে পারে। জল বেড়ে যাওয়ার জন্য দশাশ্বমেধ ঘাটের আরতি মন্দিরের ছাদ থেকে হচ্ছে, যেটা নাকি ঘাটে হতো। ছাদের ওপরে গঙ্গার আরতি দেখতে হলে ২০০ টাকা করে মাথাপিছু, আর নৌকা করে দেখতে হলে মাথাপিছু ১০০ টাকা। কিছু কিছু নৌকা আছে চেয়ার সমেত। ওই চেয়ার সমেত নৌকোগুলো যদি আপনারা ভাড়া করেন, সেই নৌকোর ভাড়া পড়বে মাথাপিছু ২০০ টাকা। আমরা সকালের ঘাটগুলো দেখবার জন্য নৌকা দর কষাকষি করে অবশেষে ১,০০০ টাকায় রফা করলাম। চারজনের জন্য বেরিয়ে পড়লাম একটি নৌকা নিয়ে ঘাটগুলি দেখবার জন্য। চলুন নৌকায় বসে ঘাটগুলো আপনাদের দেখাই। প্রায় ১ ঘন্টা ধরে নৌকা ভ্রমণ করলাম আমরা। প্রত্যেকটা ঘাট দেখলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু একটা নতুন অভিজ্ঞতাও হলো। আমি অবশ্য মাঝিদের বলেছিলাম যে প্রত্যেকটা ঘাট কিন্তু আমাদের দেখাতে হবে, কিন্তু ওরা সেটাই শুনল। বেনারসে আসার আগে একটি ছক কষে নেওয়া হয়েছিল, কোন কোন দিনে কোথায় কোথায় যাব। সেটা করে রাখলে কি কোনো কিছুই বাদ পড়ে না। তাই আপনাদেরও বলবো, কোথায় কোথায় কখন যাবেন সেটা একটি কাগজে ছক কষবেন। দেখবেন কোনো কিছুই আর বাদ যাবে না। নৌকায় বসে বেনারসের ঘাটগুলো ঘোরার এটা একটা দারুণ অভিজ্ঞতা। খুব ভালো লাগছিল। সেটা ভাষায় বলে বোঝানো যাবে না, মানে দারুণ।
বারাণসী শহরের টোটাল 88টি ঘাট রয়েছে। বেশিরভাগ ঘাট স্নান ও পূজা অনুষ্ঠানের জন্য। অন্যদিকে দুটি ঘাট যেমন মণিকর্ণিকা এবং হরিশ্চন্দ্র একচেটিয়াভাবে শ্মশান হিসাবে ব্যবহৃত হয়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। থার্ড পার্ট শিগগিরই আসছে আপনাদের জন্য।
এই ঘাটটির নাম 64 ঘাট। আর এটা মোদিজি করিডোর বানিয়ে দিল। কোনটা? মোদিজি ঘাট আছে, এটা মোদিজি ঘাট। এটা করিডোর। মানে এখান থেকে চান করে উঠে বিশ্বনাথ মন্দির। হ্যাঁ, এরকম জলটা পড়িয়ে গেছে তো লোক চান ওইদিকে করবে না, যেটা মন্দির যাওয়া হবে না। এখানকার মন্দির ভিতরে হোক হ্যাঁ, এটা কি শ্মশান? শ্মশান, মণিকণিকা শ্মশান। এদিকে 24 ঘন্টা মোনা জ্বলে।
হবে, কখনই সেটা চলবে না। বেনারসি এসছি, বেনারসি পান্না খেলে চলবে? দারুণ স্বাদ, পানটা এটা কলকাতার মতো নয়, অসাধারণ স্বাদ থেকে, দারুণ টেস্ট। এটা আলাদা টেস্ট আছে পানটা, এটাকেই বলে বেনারসি পান। দশাশ্বমেধ ঘাটের ঠিক ডান দিকের রাস্তা ধরে অনেক অলিগলি দিয়ে এগিয়ে গেলে এই ৬৪ ঘাটের দেখা মিলবে। ৬৪ ঘাটে ঢোকার মুখের রাস্তাটিই হলো বাঙালিতলা। ওটাই দশাশ্বমেধ ঘাট। এখন লস্যি খাচ্ছি বাঙালিতলা কালী মন্দিরের কাছে। খুবই সুন্দর খেতে, এটা বেশ কেসারিয়া ফ্লেভার আছে, দারুণ খেতে। তো একবার এখানে এসে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর জায়গা। এটি হলো দশাশ্বমেধ রোড। এইখানে একটি বৃহস্পতি মন্দির আছে। আমরা বিকেলে ওই বৃহস্পতি মন্দির দর্শন করতে গেলাম। এই হলো মন্দিরের সিঁড়ি। সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে উঠলাম। এই মন্দিরে এখনো পর্যন্ত ক্যামেরা অ্যালাও আছে, তাই আপনাদের কাছে এটি আমি শেয়ার করলাম। বিকেলে এই মন্দির দর্শন করে দশাশ্বমেধ ঘাটের আরতি দেখবার জন্য ঘাটের দিকে এগোলাম। ঘাটের আরতি শুরু হয় সন্ধ্যে 6:30টায়। দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখবার পর আমরা আবার হোটেলের পথে রওনা দিলাম।